ইট পাথরের ধূসর ক্যানভাসে যেন এক নিপুণ তুলিতে এঁকে দিয়েছিল রঙের আলপনা। যান্ত্রিক ঢাকার ব্যস্ত নাগরিকেরা হঠাৎ থমকে দাঁড়িয়েছিল এক পশলা সুবাসের টানে। রাজধানীর ফুসফুস খ্যাত রমনা পার্ক যেন 3 দিনের জন্য নিজেকে হারিয়েছিল এক পুষ্পরাজ্যে। শিশির ভেজা ঘাস আর নাম জানা ও অজানা রঙিন হাজারো ফুলের পাপড়িতে ঢাকার এই উদ্যান মনে করিয়ে দিয়েছিল নগরীর বুকেও লুকিয়ে থাকতে পারে প্রকৃতির এক অপার্থিব স্নিগ্ধ রূপ। সবাই মিলে অনেক ভালো লাগছে, অনেকক্ষণ ধরে আমরা উপভোগ করছি। খুবই সুন্দর উদ্যোগ। হ্যাঁ, প্রকৃতির সাথে আমরা মিশে গেছি, ফুলের সাথে মিশে গেছি, ফুলের রানী মনে করতেছি নিজেকে এখন। শকুন্তলা চত্বরের সেই ডালিয়াগুলোর আভিজাত্য কিংবা ভিনদেশি টিউলিপের লাজুক হাসি, সব মিলিয়ে শতাধিক প্রজাতির ফুলের এক বর্ণিল সমাবেশ ঘটে রমনায়। বাগান সাজানোর সেই নিপুণ কারুকাজ আর রঙের বিন্যাস দর্শকদের কেবল মুগ্ধই করেনি, বরং বিমোহিত করে রেখেছিল প্রতিটি মুহূর্ত। এখানে অনেক মানুষ এসেছে এবং সবাইকে দেখে খুব ভালো লাগছে। ইভেন এতগুলো ফ্লাওয়ার দেখে মনও এমনিতে ভালো হয়ে যায়। তো সব মিলিয়ে ভালো লাগছে। এই আয়োজন যেন ছিল নগরবাসীর জন্য এক নীরব থেরাপি, যেখানে বিলুপ্ত প্রায় অনেক ফুলের সাথে পরিচয় ঘটেছে নতুন প্রজন্মের। মানুষের এই অভাবনীয় প্রাণের স্পন্দন আর ফুলের প্রতি ভালোবাসা ছাপিয়ে গেছে সব আয়োজনকে। আমাদের উদ্দেশ্য যে মানুষ ফুলের সৌন্দর্য ভোগ করতে ঢাকা থেকে বিভিন্ন প্রান্তে ছুটে যায়। আমরা ঢাকাতে মানুষ এই যান্ত্রিক শহর নগরীতে মানুষজন সেই ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারে, সেই জন্য আমাদের মেন উদ্দেশ্য গ্রামীণ গণপূর্ত মন্ত্রণালয়। এখানে আমাদের 28 প্রজাতির ফুল রয়েছে। এখানে হাইব্রিড আছে এবং বাংলাদেশের দেশি প্রজাতির অনেক ফুল রয়েছে, যা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। ঢাকাবাসী যে ফুলের সৌন্দর্য দেখার জন্য ভিড় জমাচ্ছে হাজার হাজার মানুষ। আমরা ইন ফিউচারে চেষ্টা করছি আরো বড় আকারে, বৃহৎ আকারে এটাকে প্রতি বছর অনুষ্ঠান করার জন্য। উৎসবের কোলাহল হয়তো ছাপিয়ে যাবে প্রাত্যহিক জীবনের হর্নের শব্দে, কিন্তু রমনার নিভৃত বাতাসে মেখে থাকা সেই অমলিন ঘ্রাণ আর বাহারি রঙের স্মৃতিগুলো নাগরিকদের হৃদয়ে রয়ে যাবে এক পশলা স্বস্তির মতো। এতগুলো ফুল দেখে অনেক ভালো লাগছে, আসলে অনেক রঙিন ফুল, এগুলো দেখে মন ভরে যাচ্ছে। প্রকৃতি আর মানুষের এই যে মেলবন্ধন, তা যেন বারবার নতুন করে সাজায় আমাদের প্রিয় ঢাকাকে। আর প্রতিটি ঋতুতে রমনা যেন এমন করে বারবার ফিরে পায় তার হারানো যৌবন।